Jashadanandana Bhajanaranjana Yamuna Tira Vanachari Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Gadadana Seva Sadhi Gaura Bhakta Vrinda Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare. Hare Krishna, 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 Hare Hare, Hare Rama, Hare Rama, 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 Hare Hare. Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Lila Pravishta Jayong Vishnupad Paramahansa Pribhrajukacharya Astata Sata Saisimat Abhay Chanarabhinda Bhakti Vedanta Swami Srila Prabhupada Ki Jai Ananta Garibasnabhinda Ki Jai Namacharya Sahidasthakur Ki Jai Gantara Srimad Bhagavatam Ki Jai Samaveta Gaur Bhaktabhinda Ki Jai Nitai Gaur Premanande Shri Chaitanya Manavishtam Sāpitaṁ Jana Bhūtalem Sayaṁ Rūpa Kulamajyaṁ Dadāti Svapadāntikam Vandeyaṁ Sri Guraṁ
Sejuta Padakamlang Se Gurung Vaishnavang Chom Se Rupang Sagrajatang Sahagana Raghunatam Vitang Tang Sajivang Sadvaitang Sabadutang Parijana Sahitang Krishna Chaitanya Devam Sri Radha Krishna Padan Sahagana Lalita Sim Vishakhanitangesha Nama Om Vishnu Padayam Krishna Prasthaya Bhutalem Srimate Jaya Pataka Samit Namini Namacharya Padayam Nitai Kripa Padayinem Gaurakatha Dhamodayo Nagaharo Gamatarinem Nama Om Vishnu Padayam Krishna Prasthaya Bhutalem Srimate Bhakti Vedanta Samit Namini Namaste Saraswati Devem Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Pachatadhatayine Vancha Kalpa Tarubhasham Kripa Sindhavaye Vacham Patitanang Pavanebha Vaishnavebha Namo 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 Mahabodhanayam Krishna Prema Pradayate Krishnaya Krishna Chaitanya Namne Gauratishe Namaha He Krishna Karuna Sindhu Dina Bandhu Jagat Pate Gopesha Gopika Kanta Radha Kanta Namastute Tapta Kanchana Gaurange Radhe Vrindavaneshwari Vishabhanu Sura Devi Pranamami Hari Pe Jaya Shri Krishna Chaitanyam Prabhu Nityanandam Sri Advaita Gadadhara Sivasadi Ghor Bhaktavindam Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare Om Namo Bhagavate Vasudevaya Om Namo Bhagavate Vasudevaya Om Namo Bhagavate Vasudevaya Narayanam Namaskritam Naram Chaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jayamudirayat Nasta Payeshu Abhadeshu Nittam Bhagavata Sevayam Bhagavate Uttamasloke Bhakti Bhavati Nostikim Mukham Kratubhachalam Pangur Langayate Girim Jatkipatamahang Vande Se Gurung Dhatarinam Paravananda Madhavam Se Chaitanya Ishwaram Srivad Bhagavatam Patam Skanda Titya Adhyay Dating Shate
দ্বাত্রিংশতি বত্রিশ নম্বর শ্লোক। অত পরং যদ বক্তম অবুরা গুণবিংহিতম অদৃষ্টা সুত বস্তুতাত সজীব যত পুনর্ভবম অত পরং যদ্বক্তম অবুরা গুণবিংহিতম অদৃষ্টা সুত বস্তুতাত সজীব যত পুনর্ভবম। বলুন, ওকে মাতাজি, এনিওয়ান? অত পরং যদ ব্যক্তম অবুর গুণসংহিতম অদৃষ্টা সুত বস্তুতাত সজীব যত পুনর্ভবম। অত পরং যদ ব্যক্তম অগুর গুণবিংহিতম অদৃষ্টা সুত বস্তুতাত সজীব যত পুনর্ভবম। অত এই পরম উদ্ধে যত যা অব্যক্তম অপ্রকাশিত অবুর পরিণত রূপবিহীন গুণবিংহিতম গুণের দ্বারা প্রভাবিত অদৃষ্টম যা দেখা যায় না অশ্রুতম যা শোনা যায় না বস্তুতাত সেই রকম হয়ে স তা জীব জীব যত যা পুনর্ভব পুনঃপুন জন্মগ্রহণ করে। এই শ্লোকের অনুবাদ প্রপাতকৃত। এই স্থূলরূপের ধারণার ঊর্ধ্বে আরেকটি সূক্ষ্মরূপ রয়েছে যার কোনো পরিণত রূপ নেই এবং যা দেখা যায় না, যাকে শোনা যায় না এবং যা অপ্রকাশিত। এই সূক্ষ্মস্তরের উদ্দে হচ্ছে জীবের স্বরূপ। তা না হলে সে বারবার জন্মগ্রহণ করতে পারত না। তাৎপর্য, স্থূল জগৎকে যেমন পরমেশ্বর ভগবানের বিরাট শরীর বলে অনুমান করা হয় তেমনি তার সূক্ষ্মরূপের ধারণা রয়েছে যা দেখা বা শোনা না গেল অথবা প্রকাশিত না হলেও উপলব্ধি করা যায়।
কিন্তু এই সমস্ত সূক্ষ্ম অথবা স্থূল শরীরের ধারণা জীব চেতনার সঙ্গে আপেক্ষিকভাবে সম্পর্কিত। স্থূল জড়রূপ এবং সূক্ষ্ম মানসিক অস্তিত্বের ঊর্ধ্বে জীবের স্বরূপ রয়েছে। জীব যখন তার জড় শরীর ত্যাগ করে তখন তার স্থূল দেহ এবং সূক্ষ্ম মনের কার্যকলাপ বন্ধ হয়ে যায়। প্রকৃতপক্ষে আমরা বলি জীব দেহত্যাগ করে চলে গেছে, কেননা তাকে আর কিছু করতে দেখা যায় না এবং তার কাছ থেকে কিছু শোনাও যায় না। গভীর নিদ্রায় নিদ্রা থাকার সময়ে স্থূল শরীর যদিও কোনো ক্রিয়া করে না, তবুও তাকে নিঃশ্বাস প্রশ্বাস নিতে দেখে আমরা বুঝতে পারি যে সে শরীরের ভিতরে রয়েছে। সুতরাং জীব দেহত্যাগ করে চলে গেলেও তার অর্থ এই নয় যে তার আর কোনো অস্তিত্ব থাকে না। তা অবশ্যই থাকে, তা না হলে বারবার কিভাবে তার জন্ম হয়? এর থেকে আমরা সিদ্ধান্ত আসতে পারি যে ভগবান চিন্ময় রূপে নিত্য বিরাজমান। তার সেই রূপ জীবের মতো স্থূল বা সূক্ষ্ম নয়। জীবের স্থূল এবং সূক্ষ্ম রূপের সঙ্গে তার কোনো তুলনা চলে না। ভগবানের রূপ সম্পর্কে সেই সমস্ত ধারণা কাল্পনিক। জীবের নিত্য চিন্ময় রূপ রয়েছে, যা কেবল জড়জগতে কলুষের দ্বারা প্রভাবিত হতে পারে। এখানে ছিল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য বন্দনা শেষ। এই শ্লোকের অনুবাদ আমি আরেকবার পড়ছি। এই স্থূল রূপে ধারণার ঊর্ধ্বে আরেকটি সূক্ষ্ম রূপ রয়েছে, যার কোনো পরিণত রূপ নেই এবং যা দেখা যায় না, যাকে শোনা যায় না এবং যা অপ্রকাশিত। এই সূক্ষ্ম স্তরের ঊর্ধ্বে হচ্ছে জীবের স্বরূপ। তা না হলে সে বারবার জন্মগ্রহণ করতে পারত না। এখানে এই প্রসঙ্গ হচ্ছে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস। এই যে শ্লোকটা আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা জীবাত্মার স্বরূপের কিভাবে সূক্ষ্ম স্থূল স্বরূপ অতীত, যার একটা রূপ, তা এখানে বলছেন। আবার তার সঙ্গে কিছু লিঙ্ক আছে ভগবানের স্বরূপ। ভগবানের যে আগে উল্লেখ রয়েছে একটা দুটো শ্লোক আগে, হ্যাঁ, এই দুটো পরস্পরকে তুলনা করলে এই যে ভগবানের যে বিশ্বরূপ বা বিরাট রূপ, আর তার থেকে আবার একটা সূক্ষ্ম রূপ রয়েছে ভগবানের, যেটাকে বলা হচ্ছে হিরণ্য গর্ভ। ভগবানের এই সূক্ষ্ম রূপ যে হিরণ্য গর্ভ,
এটাকেই বলা হচ্ছে যাকে দেখা যায় না, যাকে শোনা যায় না, যার সম্বন্ধে কোনো আমাদের ধারণা নেই। এই জন্য জগতের লোকেরা যেহেতু তাদের ধারণা নেই, তাই লোকেরা বলছে ভগবান নেই। তাদের ধারণা যেহেতু সে দেখতে পাচ্ছে না, সে দেখতে পাচ্ছে না বলেই সে মনে করছে ভগবানের কোনো রূপ নাই। এখন পেঁচা দিনের বেলায় কিছু দেখে না, পেঁচা দিনের বেলায় কিছু দেখতে পায় না, তাই যদি বলা হয় না কিছুই নাই, এই জগতে কোনো অস্তিত্ব নাই যেহেতু পেঁচা দেখতে পাচ্ছে না, যেহেতু পেঁচা দেখতে পাচ্ছে না তাই এই জগতে কোনো অস্তিত্ব নাই। তেমনি এর আগে যে উল্লেখ করা রয়েছে, তুলনা করা হয়েছে, যে সুন্দর আগের শ্লোক তাতে তুলনা করা হচ্ছে যে রাষ্ট্রপতির একটা গাড়ি যাচ্ছে পাশ দিয়ে। এখন রাষ্ট্রপতিটা তো গাড়ির ভিতরে রয়েছে, কিন্তু ওই গাড়িটা থেকে বলা হচ্ছে ওই দেখ রাষ্ট্রপতি যাচ্ছে। তাহলে ওই রাষ্ট্রপতি যাচ্ছে তাকে দেখা না গেল, ওই জড় শরীরে তাকে আরোপ, গাড়িটার মাধ্যমে তাকে আরোপ করা হচ্ছে, গাড়িটার মাধ্যমে তাকে আরোপ করা হচ্ছে যে ওই রাষ্ট্রপতি যাচ্ছে। আসলে রাষ্ট্রপতি গাড়ি নয়। তেমনি ভগবানের বিরাট রূপ যে আগে বর্ণনা করা হয়েছে, তার হাত পা বিভিন্ন উপরের দিকে, উপরে বিভিন্ন গ্রহ নক্ষত্র, পাহাড় পর্বত, সমুদ্র, গিরির সিংহ, এই সমস্ত বর্ণনা করছে বিরাট রূপের, যে এই ব্রহ্মাণ্ডে যে বিভিন্ন দিক দিগন্তে যে বিস্তার, জড়া প্রকৃতি, বিভিন্ন দিকে যে জড়া প্রকৃতির যে বিস্তার দেখতে পাচ্ছি আমরা, উপরে রয়েছে সুমেরু পর্বত, স্বর্গলোক, তারপরে রয়েছে ব্রহ্মলোক, এই ব্রহ্মলোক পর্যন্ত এই জগতের সীমানা, মাঝখানে রয়েছে মর্ত্যলোক, অটল বিতল সুতল পাতাল, এই যে ব্রহ্মাণ্ডের বিভিন্ন দিক দিগন্ত ব্যাপী যে রূপ, এই যে এটাকে বিশ্বরূপ বা বিরাট রূপ, বিশ্বরূপ বা বিরাট রূপ বলে যে বর্ণনা করা হচ্ছে, এটা এই আগের শ্লোকে বলা হয়েছে এটা হচ্ছে কাল্পনিক। ভগবানের এরকম জড় বিরাট রূপ আর বিশ্বরূপ, এরকম ভগবানের রূপ থাকতে পারে না, সেটারই তুলনা দিচ্ছে আমাদের এই জগতে জড় শরীরের। ভগবানের এরকম কোন কাল্পনিক রূপ থাকতে পারে না। যেমন আমাদের এই জড় শরীর প্রভাত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, আবার তার ভিতরে আরেকটা রয়েছে সূক্ষ্ম মন বুদ্ধি অহংকার, আরেকটা শরীর আমাদের জড় শরীর, তার মধ্যে সূক্ষ্ম শরীর, তারও থেকে সূক্ষ্ম হচ্ছে আত্মা, এটা উল্লেখ করেছে প্রভাত। এই বিশ্বরূপের বর্ণনা, তার রূপের বর্ণনা করতে গিয়ে এই জীবাত্মা সম্বন্ধে এই শ্লোকে চলে এসেছে। জীবাত্মার যে স্বরূপ, এই জীবাত্মার স্বরূপ আরো সুন্দর উদাহরণ দিয়েছে প্রভুপাদ, যে একজন গভীরভাবে নিদ্রাচ্ছন্ন, একজন গভীরভাবে নিদ্রাচ্ছন্ন, তাহলেও তার শ্বাস প্রশ্বাস চলছে। লোকটা গভীরভাবে নিদ্রাচ্ছন্ন হলেও তার শ্বাস প্রশ্বাস চলছে, এবং তার
তাহলে আমাদের বুঝতে হবে যে ভিতরে সে লোকটা রয়েছে, তাহলে শ্বাস প্রশ্বাস চলছে কি করে? সেই লোকটা হচ্ছে আত্মা, সেই আত্মা প্রত্যেকটা শরীরের ভিতরে রয়েছে। এই শরীরটা দেখে বোঝা যাচ্ছে, ওবার উল্লেখ করছেন যে দেহ যখন মৃত্যু হয়ে যায়, এই দেহ যখন মৃত্যু হয়ে যায় তখন মন বুদ্ধি অহংকারের ক্রিয়াকলাপ বন্ধ হয়ে যায়। দেখুন কিরকম, আমরা কতকে চিন্তা করছি, কতকে বিচার করছি ভালো মন্দ, আমি আমার করছি, এগুলো হচ্ছে মন বুদ্ধি অহংকারের ক্রিয়াকলাপ। এই মন বুদ্ধি ক্রিয়াকলাপ যে আমি আমার এই কত রকম কিছু চিন্তাধারা বাসনা এগুলো একবারে বন্ধ হয়ে যায় যখন মৃত্যু হয়ে যায়, মানে আত্মার দেহ থেকে বেরিয়ে যায়। আত্মা যখন দেহের থেকে বেরিয়ে যায়, এই শ্লোকগুলোর মধ্যে এই শ্লোকটা খুব একটু জটিল, একটু চারদিক মিলিয়ে করা হয়েছে। এই যে শ্লোকটা সহজ নয়, এই শ্লোকটা ওই ভগবানের রূপের আর এই জগতে বদ্ধ জগতের রূপের এই রূপের দুটোকে অ্যাডজাস্ট করে, দুটোকে অ্যাডজাস্ট করে এই শ্লোকটাতে বলছেন। এর আগে বিরাট রূপে বর্ণনা করা হয়েছে, তাহলে এর থেকে আমাদের কি বুঝতে হবে? এর থেকে আমাদের বুঝতে হবে যে জীবের স্থূল শরীর এবং সূক্ষ্ম শরীরের মাধ্যমেই লোকেরা আরোপ করে, ওই লোকটা ওই যে আত্মার আরোপ। আত্মা যেহেতু চোখে দেখা যায় না, হ্যাঁ, তাই তারা ওই স্থূল দেহটার মাধ্যমেই ওই ব্যক্তিকে ওই ওই ব্যক্তিকে তারা পরিচিতি করে। তেমনই আমাদের এই ভগবানের যে বিরাট রূপ এটাও কাল্পনিক, আমাদের দেহটা কাল্পনিক, আমাদের মন বুদ্ধিটা কাল্পনিক, আমাদের প্রকৃত স্বরূপ হচ্ছে আত্মা কৃষ্ণের অংশ নিত্য দাস, এই হচ্ছে আসল সিদ্ধান্ত। তেমনি ভগবানের বিরাট রূপ এগুলো হচ্ছে কাল্পনিক, এমনকি তার যে বিভিন্ন অবতার এগুলো অংশকলা রয়েছে, তারও ঊর্ধ্বে রয়েছে কৃষ্ণস্বরূপ ভগবান স্বয়ং। এই কৃষ্ণস্বরূপ ভগবান স্বয়ং, হ্যাঁ, এই জন্য আত্মানং রতিনং বৃদ্ধি শরীরং রথমে ভূত বুদ্ধিং তুষা রথিং বৃদ্ধি মন প্রগ্রহমে ভচ ইন্দ্রিয়ানি হয়া না হুর বিষয়াং স্তেচু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভক্তেস্তাহু মনীষিণ। এই কঠোপনিষদের এই শ্লোকে বলা হচ্ছে আত্মানং রথিনং বৃদ্ধি, আত্মানং রথিনং বৃদ্ধি। এই আমাদের শরীর যে রথ, এই রথে যে বসে আছে সে হচ্ছে আত্মা। আত্মানং রথিনং বৃদ্ধি শরীরং রথমেব তো, এই শরীরটা হচ্ছে একটা রথ, বুদ্ধিং তুষা রথিং বৃদ্ধি, এবং এই দেহটাকে চালিয়ে নিচ্ছে যে রথ, যে সারথি সেটা হচ্ছে বুদ্ধি। বুদ্ধিং তুষা রথিং বৃদ্ধি মন প্রগ্রহমে বচ, এবং লাগাম ঘোড়ার সঙ্গে যে আরোহী যে লাগাম সেটা হচ্ছে মন। এই মন যেদিকে ধাবিত হয়, লাগাম যেদিকে তারা ওই আরোহী যেদিকে টানা হেসা করে সেদিকে ঘোরা ছুটতে আরম্ভ করে। মদ প্রগ্রহমে বচন ইন্দ্রিয়ানি হয়া না হুর, ইন্দ্রিয়ানি হয়া না হুর, আমাদের যে ইন্দ্রিয়গুলো এগুলো হচ্ছে ঘোড়ার ইন্দ্রিয়ানি হয়া না হু ঘোড়া,
রথে চালিয়ে নিয়ে যায় ঘোড়া, তেমনি ইন্দ্রগুলো হচ্ছে আমাদের রথরূপ দেহরূপ রথের ঘোড়া। ইন্দ্রিয়ানি হয়া না হোর বিষয়াংস্তেচু গোচরান, বিষয়াংস্তেচু গোচরান, বিষয়াংস্তেচু গোচরান। ইন্দ্রগুলো বিষয়ে যায় রূপ রস গন্ধ শব্দ স্পর্শ। হ্যাঁ ইন্দ্রিয়গুলো, হ্যাঁ আমাদের বিষয় ভোগ করতে চায়। আত্মজ্ঞ মনোযুক্ত এভাবে মনের সঙ্গে আত্মার সংযোগের ফলে, ইন্দ্রিয়ের সঙ্গে আত্মার সংযোগের ফলে তখন আত্মায় জড় বিষয় ভোগে প্রবৃত্ত হয়। আত্মা জড় বিষয় ভোগ সরাসরি করতে পারে না, ডাইরেক্ট করতে পারে না, যেহেতু আত্মার সচ্চিদানন্দময় ভগবানের অংশ, ভগবানের অংশ আত্মা, তাই সে চিন্ময় বস্তুর সঙ্গে তার সংযোগ। ভগবানের সঙ্গে, ভগবত সেবার সঙ্গে, ভগবত প্রসাদ, ভগবানের বাণী প্রচার, এগুলোর সঙ্গে তার সংযোগ। কিন্তু জড় বিষয়ের সঙ্গে ভোগ, এই যে জগতের লোকেরা ভোগ করছে, এই জড়জগতের লোকেরা যে ভোগ করছে এটা বুঝতে হবে কিসের সাহায্যে ভোগ করছে। আত্মা তো চিন্ময় বস্তু, সে তো চিন্ময় বস্তু ছাড়া কিছু ভোগ করে না। তাহলে আত্মা যে ভোগ করছে, হ্যাঁ ভোগ করছে, কিভাবে ভোগ করছে, সরাসরি করছে না, মনের সাহায্যে, মনের সাহায্যে, সূক্ষ্ম ইন্দ্রিয়ের সাহায্যে এইভাবে সে ভোগ করছে। আর কর্মফলের চক্রে, হ্যাঁ কবু স্বর্গে উঠায় কবু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। তাহলে আমি লক্ষ্মী দেবী, এই আগামী লক্ষ্মী পূজা আসছে, অনেকগুলো বিষয় রয়েছে ওই তিথিতে, আর যারা লেকচার দেয় তারা কেউই লক্ষ্মী দেবীর উপর বর্ণনা করে না। আমি তো চার পাঁচ বছর দেখলাম, চার পাঁচ বছরের মধ্যে ওই ক্লাসটা আমার কাছে পড়ে নাই, এর আগে আমি দিতাম ক্লাসটা, তখন আমি সবই বর্ণনা করতাম। কিন্তু যাদের হাতে পড়ে তারা লক্ষ্মীকে বিশেষ গুরুত্ব দিচ্ছে না, তাই আমি ভাবছি একটু লক্ষ্মীর উপরে বর্ণনা করব। সমুদ্র মন্থন কেন হয়েছিল, সমুদ্র মন্থন করে লক্ষ্মী দেবী যে, লক্ষ্মী দেবী যে উত্থিত হয়েছিল, এবং সে লক্ষ্মী যখন প্রতিকূল হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, তখন সমস্ত কিছু সম্পত্তি শূন্য হয়ে যায়। হ্যাঁ এই যে আমাদের বুঝতে হবে এই জগতে, এই যে লক্ষ্মী দেবী আর কয়েকদিন বাদেই আসছে লক্ষ্মী পূজা, কয়েকদিন বাজে এই লক্ষ্মী পূজা আসছে। তো একবার আমি কাহিনীটা, সময় বেশি নাই, ভাবছি এরপরে সময় থাকলে আরেকটু আমি বর্ণনা করব ওই অষ্টাষ্টকম, দামোদরষ্টকম, সময় থাকলে একটু দামোদরষ্টকমও আমার বর্ণনা করার ইচ্ছা আছে। ফলেতে সময় খুব কম, পাঁচ মিনিট দশ মিনিট করে করে যতখানি বলা যায়। তো এই একবার দুর্বাসা, তিনি দেবরাজ ইন্দ্রকে তার কাছে, তাকে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এলেন, তখন দেখা গেল দেবরাজ ইন্দ্র একটি হাতির পৃষ্ঠে বসে আছে। তখন দুর্বাসা ঋষি, তার কাছে পারিজাত পুষ্প ছিল, বিষ্ণু নৈবেদ্য পুষ্প, সে পুষ্প যখন এই দেবরাজ ইন্দ্রকে দিলে, দেবরাজ ইন্দ্র তা হাতিকে গলায় পরিয়ে দেয়, আর হাতির তো কোনো বুদ্ধি নাই, সে ওটা সুর দিয়ে ছিঁড়ে ফিরে পায়ে পদদলিত করলো। এই ভগবানের নৈবেদ্য নির্মাল্য, দেখুন বিষ্ণুর নির্মাল্য সে পদদলিত করছে, এই ওই ঋষি, হ্যাঁ তিনি অভিশাপ দিল, অসন্তুষ্ট হয়ে গেল, দুর্বাসা তোমার শ্রী ভ্রষ্ট হয়ে যাক, তোলক্য শ্রী, তুমি স্বর্গমত পাতালে যে তোলক্য শ্রী দ্বারা গর্বিত ছিলে সেটা তোমার বিনষ্ট হয়ে যাক। এখন ও তখন
সে যখন গৃহে ফিরে এলো তখন দেখতে পাচ্ছে যে তোলকের শ্রী সৌন্দর্য লক্ষ্মী নেই, আর সব শ্মশান হয়ে গেছে এবং অসুররা এই সুযোগ নিয়ে স্বর্গরাজ্য দখল করেছে। এই সুযোগ নিয়ে দখল করছে, তাহলে কি করবে? বহুদিন বাদে তারা ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মা শিবের কাছে গেল সব দেবতাদের নিয়ে, এবং দেবতারা সকলে মিলে তখন শিবের কাছে গেল, শিবকে নিয়ে তখন তারা বিষ্ণুর কাছে গেল। বিষ্ণু বলল যে লক্ষ্মী তো অসন্তুষ্ট হয়ে আছে, অদৃশ্য হয়ে আছে, তাহলে লক্ষ্মীকে কি আনার ব্যবস্থা করো, তোমরা তোমরা সমুদ্র মন্থন করো, তোমরা সমুদ্র মন্থন করো, তাহলে অসুরের সাহায্য ছাড়া তো মন্থন করা যাবে না। সোনার পর্বত, মন্দর পর্বত, 10,000 যোজন মানে 80,000 মাইল অত পর্বত, 80,000 মাইল সোনার পর্বতটাকে ঘূর্ণন করে মন্থন করতে হবে, তবে লক্ষ্মী উদয় হবে, সোজা কাজ হয়। তো এই অবস্থাতে তখন কি করা যাবে? দেবতাদেরকে লোভ দিল, তোমরাও ভাগ পাবে অর্ধেক, এভাবে তারা মিলে মন্থন করতে আরম্ভ করলো, আর ওই মন্থন দণ্ড পড়ে গেল, অত ভারী মন্থন দণ্ড। তখন বিষ্ণু তখন এসে আবার সেটাকে ঠিকঠাক করে দিল, এবং তার পিছনে মন্থন দণ্ডের পিছনে কুর্মরূপ ধারণ করে, হ্যাঁ, 10,000 যোজন বিশাল কুর্মরূপ ধারণ করে এই বিষ্ণু। অদ্ভুত, এই কুর্ম অবতারটাও অদ্ভুত অবতার, এগুলো একটার সঙ্গে আরেকটা লিঙ্ক আছে। তো এভাবে তখন সমুদ্র মন্থন করতে করতে প্রথম গরল উত্থিত হলো, তখন সব ভয়ে এক পলাতে আরম্ভ করলো। হ্যাঁ, তখন বিষ্ণুকে নিয়ে তখন তারা শিবের কাছে গেল, শিব সেটা গ্রহণ করলো, আর ফলেতে তার কণ্ঠ নীলবর্ণ হয়ে গেল, বিশেষ বর্ণতে। ক্রমে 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 অলক্ষী উত্থিত হলো, অলক্ষী, কেউ অলক্ষী, অলক্ষীকে বললো তুমি যেখানে ঝগড়া অশান্তি হবে যে বাড়িতে সেখানে থাকবে, অলক্ষী যেখানে অশান্তি হবে সেখানে তোমার স্থান, অলক্ষীকে বললো। এরপরে আস্তে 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 অশ্ব উত্থিত হলো, তারপরে উত্থিত হলো হস্তি, হস্তি উত্থিত হলো, পারিজাত পুষ্প উত্থিত হলো, এভাবে একে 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 সব উত্থিত হলো, এবং তারপর লক্ষ্মী দেবী উত্থিত হলো। লক্ষ্মী দেবী যখন প্রকাশিত হলো তখন দেবতারা আনন্দে উৎফুল্ল হয়ে গেল। এখন লক্ষ্মী তো সরাসরি বিষ্ণুকে গ্রহণ করতে পারে না, যেহেতু আগে অলক্ষ্মী প্রকাশিত হয়েছে, অলক্ষ্মীকে আগে সুযোগ দিতে হবে, সে কি করে না করে। আর বিষ্ণুও তো সরাসরি লক্ষ্মী যদিও তার নিত্য আহ্লাদিনী শক্তি, তবু গ্রহণ করতে পারছে না অলক্ষ্মীর জন্য। তখন অলক্ষ্মীকে একটা অসুর, উদ্দালক নামে এক অসুরকে দান করলো। এদিকে তারপরে আবার মন্থন করতে হবে, তখন বিষ্ণুকে গ্রহণ করলো লক্ষ্মী, লক্ষ্মী বিষ্ণু, বিষ্ণু লক্ষ্মীকে গ্রহণ করলো। এদিকে আবার মন্থন করতে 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 অপ্সরাদের প্রকাশ হলো, এবং তারপরে এই এই অমৃত কলস, ধন্বন্তরী, ধন্বন্তরী অমৃত কলস নিয়ে এভাবে উত্থিত হলো। উত্থিত হলে তখন বিষ্ণু চুপচাপ কিছু করছে না, তখন হঠাৎ বিষ্ণু একটা সুন্দর রমণী রূপ ধারণ করল, মোহিনী রূপ, বিষ্ণু মোহিনী রূপ ধারণ করল। বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে ওই সকলকে বলল, তারা বলল যে ওরা মোহিত হয়ে গেল, অসুরা মোহিত হয়ে গেল, কামে মোহিত হয়ে গেল বিষ্ণুর ওইরকম সুন্দর স্ত্রী মূর্তি দেখে। তখন বলল যে হে মোহিনী মূর্তি,
আমরা আপনার উপর পুরো ভরসা রাখছি, আপনি আমাদের উভয়কে সমান ভাগ করে দিন। বলে আমাকে বিশ্বাস করছো তোমরা? বলে হ্যাঁ আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে। বলে আমি তো স্ত্রীলোক, আমি তো স্ত্রীলোক। বলে দাও না, আপনার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। এইভাবে তখন ওই তারা তখন ওই দুটো লাইন হয়ে গেল। যখন সেই অমৃত বন্টন করবে তখন তার মধ্যে ওই রাহু গিয়ে লুকিয়ে ওইখানে অবস্থান করছে খাবার জন্য, আর বিষ্ণু আর দুপাশে রয়েছে চন্দ্র আর সূর্য। তারা বিষ্ণুকে বলে দিয়েছে এই একটা অসুর মাঝখানে বসে আছে। তখন সেই সুদর্শন চক্র বা কোথায় কোথায় উল্লেখ আছে সোনার থালা, ওগুলো ওদের সবাইকে অমৃত দিয়েছিল সোনার থালাতে। সোনার থালাটা সুদর্শন চক্র কাজ করলো এবং তার গন্ধচ্ছেদন হয়ে গেল, মুণ্ড ছেদন হয়ে গেল। এভাবে লক্ষ্মী দেবী যখন বললো তোমাদের আর চিন্তা নেই, এভাবে লক্ষ্মী দেবী যখন সে স্বর্গমাত্র পাতাল যখন তাকাচ্ছে চারদিকে, তখন তার দৃষ্টিতেই এভাবে সমস্ত সম্পদ পরিপূর্ণ হয়ে গেল। এই লক্ষ্মী হচ্ছে বৈকুণ্ঠে, এই লক্ষ্মী হচ্ছে বৈকুণ্ঠে। বিষ্ণু আল্লাহ দেবীর শক্তি, তার চার চার তিন চারজন লক্ষ্মী আছে, লক্ষ্মী সরস্বতী গঙ্গা এবং পরবর্তীকালে গেল মনে হয় তুলসী, চারজন, তিনজনই মেইন। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি তখন তাদের মধ্যেও একটা ঝগড়া হয়ে গেল, তিনজনের মধ্যে একটা ঝগড়া হয়ে গেল এবং একে অপরকে অভিশাপ দিয়ে মত্ত লোকে বলছে তুমি নদী হয়ে যাও। লক্ষ্মী তুমি নদী হয়ে যাও, তুমি কেন এই ঈশের পক্ষ সমর্থন করেছো, গঙ্গার পক্ষ সমর্থন করেছো? গঙ্গা তো আরো অসন্তুষ্ট হয়ে গেল, আরে লক্ষ্মী নিরীহ, সে আমাদের মধ্যে আরো সংযোগ সৃষ্টি করছে, তার কোনো দোষ নাই, তাকে অভিশাপ দিল, ও তুমি অভিশাপ দিচ্ছ, তুমিও নদী হয়ে যাও গঙ্গা। গঙ্গা এই যে গঙ্গা নদী, হ্যাঁ ওই যে পদ্মা নদী, লক্ষ্মী হচ্ছে পদ্মা নদীর প্রকাশ, জানতে হবে ওই পারে বাংলাদেশ পদ্মা নদীটা লক্ষ্মী। ওই জন্য ওদের সব শাক সবজি অমুক তমুক সুফলা এগুলো আমাদের থেকে অনেক বেশি বাংলাদেশে, লক্ষ্মী ওখানে পদ্মা নদী ওখানে প্রকাশিত হয়েছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী কৃপা না হলে জগৎ অচল হয়ে যাবে এবং সমস্ত কিছু বৃষ্টি বন্ধ হয়ে যাবে, শাক সবজি ফসল বন্ধ হয়ে যাবে। এই জন্য লক্ষ্মী দেবীর পূজা, এই লক্ষ্মী বৈকুণ্ঠে বিষ্ণুর সেবা করছেন, 24 ঘন্টা পদসেবা করছেন। এই লক্ষ্মী স্বর্গলক্ষ্মী রূপে অংশরূপে, এই লক্ষ্মী স্বর্গলক্ষ্মী রূপে অংশরূপে স্বর্গের ঐশ্বর্য বৃদ্ধি করছেন। এই লক্ষ্মী মত্তভূমিতে, এই মত্তভূমিতে যত ঐশ্বর্য সব লক্ষ্মীর কৃপা, এই মত্তভূমিতে রাজাদের যে সম্পদ বিশাল সম্পদ এগুলো লক্ষ্মীর কৃপা, এবং যে সমস্ত ব্যক্তিদের ঘরে ঘরে ধনীদের যে ধন সম্পদ এগুলি লক্ষ্মীর কৃপা। এই জন্য এই লক্ষ্মীকে আমাদের সবসময় কৃপা, তার কৃপা প্রার্থনা করতে হবে যাতে আমরা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারি এবং সেগুলো দিয়ে কৃষ্ণর সেবা করতে পারি। তো এই সংক্ষেপে আমি লক্ষ্মী দেবীর উপর একটু বললাম। তো এবার আমি একটু ঈশের অষ্টক, অষ্টক হচ্ছে এই দামোদর অষ্টক, সেটা সংক্ষেপে একটু গানের সুরে করি একটু, আমি একা গাইব, আপনারা কিছু আওয়াজ করবেন না, তাহলে আমি অনুবাদ করতে পারবো না। যেহেতু আমি অনুবাদ করব, আপনারা রিপিট করবেন না, আমি একাই করব। নমামি স্বরং চিদানন্দ রূপম নসত কুণ্ডলং কুলে ব্রজমানম
যশোদা বিয়ালুকম লব্ধব মানং পরমিষ্ট মতং তথদূত গোপা। এই যে শ্রীনাথ মুনি, শ্রীনাথ মুনি এই যে এইটা গান করেছিলেন, এতে বিষ্ণু এই সে পদ্মপুরাণে থেকে এই অষ্টক নহামীশ্বরম এটা পদ্মপুরাণে দেওয়া আছে। ব্যাসদেব পদ্মপুরাণ তো ব্যাসদেবের লেখা। হ্যাঁ হ্যাঁ, তো সত্যব্রত মুনি, এই সত্যব্রত মুনি তিনি এই এটা এই এই পদগুলো তিনি রচনা করেছেন। এবং হরিভক্তিবিলাসে, হরিভক্তিবিলাসে গোপাল ভট্ট গোস্বামী বলেছেন যে প্রতি কার্তিক মাসে পুরো মাসটা তোমাদের এই এই অষ্টক গান করতে হবে, কীর্তন করতে হবে। এবং কোথাও কোথাও বলা হয়েছে চাতুর্মাস করতে হবে, কোথায় কোথায় বলেছে এই অষ্টক চাতুর্মাস নবমীশ্বরম, আবার কোথাও বলা হয়েছে সারা বছর করতে হবে, কোথাও বলা হয়েছে সারা বছর করতে হবে। অতএব এই অষ্টক, হ্যাঁ দামোদর অষ্টকটা খুব গুরুত্বপূর্ণ ভগবান কৃষ্ণকে আকর্ষণ করার জন্য। আমাদের যত রকম পন্থার মাধ্যমে আমরা কৃষ্ণকে আকর্ষণ করি, ভক্তের মাধ্যমে ভক্তা তনন্নয়া সক্ষম, হ্যাঁ ভক্তা তনন্নয়া সক্ষম অনন্য ভক্তির দ্বারা, তার এই ভক্তির চরম যখন কেউ ভগবানকে আকর্ষণ করতে চায় তখন সেই স্টক এই অষ্টক, এই অষ্টকটা প্রত্যেকেরই মুখস্থ করা উচিত। এবং এই সুর আবার অনেকে আরেকটা সুরে কীর্তন করে, আমি সেটা পারি না। হ্যাঁ ভক্তাচার্য মহারাজ উনি আরেকটা সুরে কীর্তন করেন, হ্যাঁ এরকম অনেকে, ওই সুরটা একটু কঠিন, ওই সুরটা একটু কঠিন, আমি যে সুরটা বলবো এটা সকলেই সহজ, এটা সকলেই করতে পারে। নমামি সদাংশ চিদানন্দ রূপম লসত কুন্দলঙ্গ কুলে ব্রজ মহানম, হে সচিন্দ্রূপ সচিদানন্দ রূপে ভগবান কৃষ্ণ গোকুলে ভ্রমণ করছেন, তিনি হঠাৎ লীলাবিলাসের ছলে, তখন কাহিনীটা আমি আর বড় কাহিনী বর্ণনা করব না, তো এভাবে কৃষ্ণ সে দধি ভাণ্ড ভেঙে দিয়েছে, ফলেতে তখন যশোদামা তার লাঠি নিয়ে কৃষ্ণকে খুঁজতে গেছে শাসন করার জন্য, ভগবানকে ভগবানকে। তো তখন যশোদামাকে দেখতে পেয়ে তখন সে উদুখল থেকে লাভ দিয়ে পালাচ্ছে, উদুখল থেকে যখন লাভ দিয়ে পালাচ্ছে আর কৃষ্ণর থেকেও আরো দ্রুত বেগে ওইরকম স্থূল দেহ নিয়ে, যশোদামা ওইরকম স্থূল দেহ নিয়ে কৃষ্ণকে ধরার জন্য ছুটছে, আর তার খোপার থেকে মালতী ফুল টুল এগুলো সব একে একে পড়ে যাচ্ছে। হ্যাঁ তো এগুলো অনেক ব্যাখ্যা রয়েছে, টিকাকাররা করেছেন। তো যশোদাবি আলোক লব্ধাব মানং পরামিষ্ট মত্তং তত দ্রুত গোপা রুদন্তং মুহুর নেত্তং যোগ মঙ্গি জন্তম করম্বুজ যোগ বেন সাতঙ্ক নেত্তম মুহুষ সকম্প তীরে কাঙ্ক কণ্ঠ স্থিত গৈব দামোদর ভক্তি বদম। এবার যশোদামা তাকে ধরে ফেলেছে, আগের শ্লোকে ধরা হয়ে গেছে, পৃষ্ঠে ধারণ করেছে, আগের শ্লোকে উল্লেখ আছে। এখন কৃষ্ণকে পৃষ্ঠে ধারণ করেছে, কৃষ্ণ ভয়ে ওই লাঠি থেকে ভয় পেয়ে গেছে, আমাকে মারবে মা। এখন দেখুন ভগবানের কিরকম অপূর্ব লীলা বিলাস, এগুলো আমাদের এই গুণময় শরীর, আমাদের গুণময় শরীরে এই রস আস্বাদন করা খুব কঠিন।
হ্যাঁ, যে যতখানি গুণাতিষ্ঠ লাভ করেছে তার কাছে এই সব লীলাগুলো ততই প্রকাশিত হয়। তো রোদন্ত মুহূর্ত নেত্র অনবত রোদন করছে এবং সে করম বুঝো দিয়ে তার চক্ষুটাকে সে কসলাচ্ছে, জল পড়ছে চোখ একদম। আর ভয়ে ভয়ে সাতঙ্ক নেত্র আতঙ্কগ্রস্ত এসে যশোদামা দিয়ে তাকাচ্ছে এভাবে। এতে দেখো সলিলাবি, এতে দেখো সলিলাবি রানন্দ কুণ্ডে সগ সং নিমজ্জন্তম আখা পয়ন্তম তদীয় শীতজ্ঞেশু ভক্ত জিতম পুনঃপ্রেম তস্তং শতাবৃত্তি বন্দে। হ্যাঁ, তাহলে রুদন্তং মুহূর্ত নেত্রম এতে দেখো সলিলাবি, তিন নম্বর এটির দিকে সলিলাবীর আনন্দ কুণ্ডে সগসং নিমজ্জন্তং আখ্যা পর্যন্তম। এভাবে তার ঘোষ মানে তার ব্রজবাসীদের কাছে তিনি পরাস্ত হয়েছেন বলে তিনি আনন্দ প্রকাশ করছেন। নিমজ্জন্তং এটির দিকে সলিলাবীর আনন্দ কুণ্ডে সগসং সগসং নিমজ্জন্তং আখ্যা পর্যন্তম তৈরীয় শীতজ্ঞেশু ভক্তে, ভক্তের দ্বারা তিনি অজিত যে সে জিত হয়ে গেছে, ভক্ত জয় করেছে তাকে, এই তার আনন্দ। ঘোষ মানে ব্রজবাসীদের ঘোষ বলা হচ্ছে। তো এইভাবে ভগবান ভক্তের ভক্ত বৎসল্য, ভক্ত বৈশ্য বৎসটা তিনি এখানে প্রকাশ করছেন। ও ভক্ত কাছে আমি পরাজিত হয়েছে, আমাকে শাসন করছে, আমি আমাকে ধৃত করেছে, এভাবে সে তখন ভয়ে ভীতগ্রস্ত। বরং দেব মোক্ষ সংনাম মোক্ষ সংবদিং বা নচান্য বিনেহং বরে সাদপিহং ইদন্তে বপুরনাথ গোপাল বালং মনসা বিরাস্তা মলম লক্ষলাবই। আমার লক্ষ কোটি সম্পদ বা বরের কোনো প্রয়োজন নাই, মুক্তিরও কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আমি যেন তোমার ওই বালক গোপাল রূপ, ওই বালক গোপাল রূপ যেন আমার হৃদয়ে প্রকাশিত হয়, এই প্রার্থনা করছে। সত্যব্রত মণি এখানে বলছেন, সত্যব্রত মণি বলছেন যে ওই বালক গোপালের রূপই আমার হৃদয়ে প্রকাশিত, আমার আর লক্ষ কোটি লাভের কোন প্রয়োজন নাই। ইদন্তে মুখাম্বুজম অবক্ত নীলয় বৃতঙ্কুন্তল স্নিগ্ধ রক্ত সগোপাম মুহুচুম্বিত বিম্ব রক্তাধরং মে মনসা বিরাস্তা মলম লক্ষলাভয়। এই যে আমার লক্ষ লাভেও কোনো প্রয়োজন নাই, ওই যে মা যশোদা মা যে এইভাবে যে ভগবানকে চুম্বন দিচ্ছেন, যার মুখ একদম পদ্ম ফুলের মতো এবং রক্ত আভা ধারণ করেছে, সেই রূপ ছাড়া আমি আর করে গেছি লক্ষ কোটি বরে আমার কোনো প্রয়োজন নাই, লাভে প্রয়োজন নাই। নমদেব দামোদরম অবক্ত নীলয় বিতঙ্কুন্তল স্নিগ্ধ রক্ত সগোপাম। হ্যাঁ, নমদেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ প্রব দুঃখ জ্বালাদ বিমগ্নম কৃপা দৃষ্টি বিস্তি দিনাং বতানু গৃহণেশ মামগ্ঞ মেদক্ষেদেশম। হ্যাঁ, কৃপা দৃষ্টি আমাকে কৃপা দৃষ্টি করুন, গৃহান প্রদান করুন। হ্যাঁ, আমি বিষ্ণু, হে অনন্ত, আপনারা আমাকে কৃপা করুন যেন আমি এভাবে কৃপা লাভ করতে পারি। হ্যাঁ, নমদেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসিদ্ধ আমার প্রতি প্রসন্ন হও, এভাবে বর্ণনা করছেন। কুবের আত্ম যৌবদ্ধ মূর্তৈব যদ্বদ তয়ামচিত ভক্তি ভাজকিত চ। এই কুবের আত্মজ, কুবেরের যে দুই পুত্র নলকেবর ও ময়নগ্রীবকে যেভাবে আপনি এইভাবে বদ্ধ অবস্থাতেই আপনি তাদেরকে উদ্ধার করলেন, বদ্ধ হয়েছেন আপনি নিজে,
সেই বন্ধন দশার মধ্যে আপনি তাদেরকে মুক্তি করলেন, আমাকেও এরকম ভক্তি দান করুন, আমার ওই কোনো রকম অন্য কিছুতে প্রয়োজন নাই। নমস্তে অস্তু দাম নে স্ফুর দীপ্তি দাম নে যদিও দরায়ত বিশ্বস্ব ধাম নে। হ্যাঁ, তোমার উদর কে আমি নমস্কার করি। হ্যাঁ, নমস্তে অস্তু দাম নে, তোমার দাম নে, এখানে দাম নে মানে রজ্জুকে নমস্কার করি, এবং তোমার যে নমস্তে অস্তু স্ফুর দীপ্তি ধাম নে, ধাম নে তোমার এই যে ধামরূপ যে শরীর, এই শরীরটাকে প্রণাম করি। উদরকে, উদররূপ যে বিশ্ব ব্রহ্মাণ্ড উদর মধ্যে অবস্থান করছে সেই উদরকে প্রণাম করি। হ্যাঁ, রাধিক নবরাধিকায় ওই তদীয় প্রিয়ায় ওই তোমার আল্লাহ শক্তি প্রিয়া যে রাধারানীকে প্রণাম করি। হ্যাঁ, নম অনন্ত লীলায় ও তোমার যে অনন্ত লীলা যার আনলিমিটেড লীলা কেন নেতাই গোদ পেবানন্দে হই পাইব। জয় সমবেত গৌর ভক্তবৃন্দকে জয়। হরে কৃষ্ণ, হরে রাম, রাম রাম।